রান্না করছি চিকেন বিরিয়ানি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি, তারপর আবার একই তেলে কিছু পেঁয়াজ ভেজে নিই। তারপর গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দিলাম, সাথে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর বিরিয়ানি মশলা। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। অন্য একটা হাঁড়িতে পেঁয়াজ দিয়েছি, এলাচ, দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে 5 মিনিট মতো ভেজে নিব। তারপর মুরগি রান্নাগুলো দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ দিব, সাথে দিব কেওড়ার জল। চালটা 80% সিদ্ধ হয়ে গেলে সামান্য চিনি দিয়ে দিব, উপর দিয়ে বেরেস্তা আর ঘি দিয়ে দিব। ব্যাস তৈরি হয়ে গেল। এভাবে দমে রেখে দিব আরও 10 মিনিট।